হরিতলা থেকে ডাকবাংলো অবধি অ্যান্ড দিস অল ডগস আর স্টেরিলাইজড অ্যান্ড ভ্যাকসিনেটেড। নতুন করে আর বাচ্চা এখানে হবে না। তো যে কজন আছে এ কজন লাস্ট 15 বছর ধরে খাওয়াচ্ছি। ম্যাক্সিমাম কুকুরের এখানে 15-16 বছর বয়স। তাও দিনে কতগুলো কুকুরকে খেতে দেন? কম করে হলো 70-75টা। কোন কোন জায়গায় দেন? আমার খায় হচ্ছে কোর্ট থেকে, বারাসাত কোর্ট এরিয়া, বনমালীপুর বাজার, ওই জায়গাটা পুরো খায়। অ্যান্ড দেন হরিতলা থেকে ডাকবাংলো খায়, ফুল স্টেশন খায়, সাইডিং খায়। আর আমি চাকরি করি এখানে সেক্টর 5-এ RS সফটওয়্যার থেকে উল্টো অবধি 39 ডগস আছে। অল ডগসকে ঠিক করি রেগুলার খেতে দিই। মানে আমি বারাসাত থেকে বাসে করে ওদের জন্য ভাত রান্না করে নিয়ে গিয়ে খাওয়াই। ভোর 5টার ভাত করে যাই। আপনাদের কি কোনো এনজিও নাকি? এটা আমি টোটালি পার্সোনালি করি। নিজের ইনকামে কি নাম? নীলাঞ্জনা রায়।